হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আমি এসে গেছি আর একটা নতুন মাছের রেসিপি নিয়ে। তো আজ আমরা করব রেস্টুরেন্ট স্টাইল ফিশ ফ্রাই। তো সেগুলো করতে যেগুলো যা যা লাগবে একটু দেখে নিই। ফার্স্টে লাগছে এখানে ভেটকি মাছের ফিলেট, তার সাথে একটু নুন, এটা গোলমরিচ গুঁড়ো, লেবুর রস, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আর এটা হচ্ছে ধনেপাতা আর কাঁচা লঙ্কা বাটা। তো ফার্স্টে ম্যারিনেশনটা করে নেবো। তো চলো ম্যারিনেশনটা একটু আমরা দিই। প্রথমে ম্যারিনেশনের জন্য ভেটকি মাছের মধ্যে আমরা একটু নুন দিয়ে দিচ্ছি। এটা প্রথম পর্যায়ের ম্যারিনেশন। নুনটা ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, তারপরে একটু লেবুর রসও দিয়ে দেবো। এই তিনটে দিয়ে আমরা প্রথম পর্যায়ের ম্যারিনেশনটা ভালোভাবে করে নেবো। মাছটা এবার ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর ধনেপাতা বাটাটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। নিয়ে মাছগুলোর গায়ে ভালো করে মাখিয়ে দিতে হবে। দিয়ে আবার 30 মিনিট থেকে 1 ঘন্টা মতো ফ্রিজে ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে। তারপরে 1 ঘন্টা পর ফিরছি, মাছটা কীভাবে ভাজতে হবে সেটা দেখিয়ে দেবো। মাছটাকে 8 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এবারে সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মাছের কোটিং। তো সেটা করতে এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি, একটু নুন নিয়েছি, একটু গোলমরিচ নিয়েছি, নিয়ে এটা ভালো করে মিশিয়ে একসাথে মিশিয়ে নেব। এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, ওতে একটুখানি নুন, একটুখানি গোলমরিচ আর ওর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে ওটাকে ভালো করে বিট করে নিতে হবে, যেন কোনো কর্নফ্লাওয়ারটা বোঝা না যায় যে ওটা লাম্পস না থাকে ভালো করে। এবারে মাছটাকে প্রথমে ডিমের গোলাতে একটুখানি চুবিয়ে নেব। ভালো করে কোট করতে হবে ডিমের গোলাতে। ভালো করে করে নিয়ে এক্সট্রা ডিমটা বাদ দিয়ে তারপরে একবারে ব্রেড ক্রাম্বসে ভালোভাবে কোট করে নিতে হবে। দুটো হাত ইউজ করবেন, নইলে ডিম ব্রেড ক্রাম্বসটা তো শুকনো, ওটা ডিম হয়ে যেতে পারে। তো দুটো হাত ইউজ করে ওটাকে ভালোভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিতে হবে। এবারে ওটাকে ব্রেড ক্রাম্বসটা এক্সট্রা ছেড়ে দিয়ে আর একবার ডিমের গোলা দিতে হবে। আবার ভালোভাবে ডিমের গোলায় চুবিয়ে নিয়ে এক্সট্রা ডিমটা ঝেড়ে দিয়ে তারপরে আর একবার ব্রেড ক্রাম্বস দুবার কোট করতে হবে। আর ব্রেড ক্রাম্বসের সাথে কর্নফ্লাওয়ার দেওয়াটা জরুরি না। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তো আপনারা ওটাকে বাদ দিতে পারেন, শুধু ডিমের গোলা থেকে বলেও হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা হয়ে গেছে, আমি আরেকটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। আবার একটা মাছের ফিলেট নিয়ে প্রথমে ডিমের গোলায় ভালোভাবে চুবিয়ে দিতে হবে, তারপরে এক্সট্রা ডিমটা ছেড়ে নিয়ে ব্রেড ক্রাম্বসে ভালোভাবে পুরো দু পিঠে সাইডগুলোতেও ভালোভাবে মাখিয়ে দিতে হবে। ডিমে আবার দেবো ব্রেড ক্রাম্বস যেন এক্সট্রা গায়ে না লেগে থাকে, দেখবে ডিমের গোলাটা ব্রেড ক্রাম্বসে ভরে যাবে। আবার এইটাকে নিয়ে আরেকবার ডিমের গোলা আবার ব্রেড ক্রাম্বসে দিয়েছি, দিয়ে ভালোভাবে
হয়েছে, এবার একটা করে এইভাবে করে আস্তে করে ছেড়ে দিতে হবে। এরপর একটা দিক হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, তারপরে একটা দিক লাল হয়ে গেলে উল্টে দেবো। একটা দিক হয়ে গেছে, এবার আমরা উল্টে দেবো। এইভাবে আস্তে করে উল্টে দিতে হবে, এইরকম লাল হবে। উল্টো দিকের পিঠটাও এইভাবে লাল করে ভেজে নিতে হবে। ভাজার পর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, ভেজে আমি সার্ভ করে দিয়েছি শসা, টমেটো আর লেবুর সাথে। আমি একটুখানি অংশ ভেঙে রেখেছি আপনাদের দেখানোর জন্য। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে ভেতরটা, আর কত ক্রিস্পি। দেখুন, এই দেখুন কত ক্রিস্পি, কত সুন্দরভাবে ভেঙে আসছে। তো থ্যাঙ্কস ফর ওয়াচিং। আজকের মতো টাটা।